জীবনে এরকম ধরনের ড্রেস পরার আমার সুযোগই হয়নি। আমরাও দেখি আমাদের কাকিমা কেমন ড্রেসের কথা বলছে। আরে আমার ছেলে মেয়ের বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, এখন কি আর এরকম ড্রেস পরার সময়? এরকম ড্রেসের কাকিমা কথা বললে আমি শুনছি হয়তো জিন্স হয় শার্ট পরবে তুমি, তার জন্য এরকম ভাবে বলছো। ভাই তোমাকে সত্যি বলতে অনেক ভালো লাগছে। তোমরা কি আজকেও আমাকে বলবে যে গোপাল ভাঁড়ের বউর মতো লাগছে? না কাকিমা, তোমাকে গোপাল ভাঁড়ের বইয়ের মতন লাগছে না, গোপাল ভাঁড়ের মাসির মতন লাগছে তোমাকে। গোপাল ভাঁড়ের বউ কি এরকম ড্রেস পরতো? কারণ গোপাল ভাঁড়ের বউ এরকম জামা প্যান্ট পরতো না, মাসি হয়তো পরতো, আমিও জানি না ঠিক করে বলছি। কিন্তু পরার পর আমার মেয়ে আমাকে বলছিল আমাকে না হেলিকপ্টার কাকিমা আসতে একটু ঘুরো, পেছনে তোমার ওই আয়নাটা দোলছে যেটা পড়ে যাবে যে। হেলিকপ্টার হেলিকপ্টার